আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমাদের কাছে হিউজ পরিমাণে ফ্লেক্স রেবন ঢুকেছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা SI রোড, কোচাতপুর, ঝিনাইদহ, খলিল টেলিকম। আপনারা চাইলে আমাদের এখান থেকে এই ফ্লেক্স রেবন গুলো নিতে পারেন। প্রচুর পরিমাণে আছে, এই দেখেন। হিউজ পরিমাণে ফ্লেক্স রেবন আছে আমাদের কাছে। আপনারা যদি চান আমাদের এখানে আসতে পারেন। আমাদের ঠিকানা SI রোড, কোচাতপুর, ঝিনাইদহ, খলিল টেলিকম। সব ধরনের মোটামুটি ফ্লেক্স রেবন আছে। এই যে আমাদের ঠিকানাটা একটু দেখেন। খলিল টেলিকম মোবাইল সার্ভিসিং সেন্টার, SI রোড, কোটচাঁদপুর, হাসিনা প্লাজার সামনে।